Shot my artillery fine. We shot like a million times. Been right. প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সাইদ মুন্সি আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকেন এই কামনা করি। বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটি জিনিস যা আপনারা হয়তো আগে অনেকে দেখছেন, অনেকে দেখেন নাই। এই নতুন একটি প্রোডাক্ট, এর নাম হচ্ছে মিনি কিবোর্ড। এ হলো মিনি কিবোর্ড। এর সাথে আছে আপনার মাউস কিবোর্ড একসাথে, ওয়্যারলেস, যেটাকে ওয়্যারলেস কম্বো বলা হয়। একই সাথে এবং কি এটা লাইটিং করবে, এটাতে গেম খেলতে পারবেন এবং কি ইউটিউব ভিডিও এডিটিং করতে অনেক সোজা এটা দেওয়া। আপনাদেরকে এটার রিভিউ আজকে আপনাদের সাথে শেয়ার করবো। প্রাইসটা পরে বলতেছি। শুরু করা যাক আনবক্সিং। এই হলো এটা চার্জিং কেবল। দেখতে থাকুন পুরো ভিডিওটি। এটা হচ্ছে ক্যাটালগ, কীভাবে ইউজ করবেন। এটার মধ্যে আপনি খুবই সহজে শিখতে পারবেন। যারা জানেন না, বোঝেন না, তাদের জন্য, যারা নতুন ইউজার তাদের জন্য সুবিধা হবে আর কি এটা ফলো করলে। ঠিক আছে, রেখে দিই। এ হলো আসল কিবোর্ডটি। এটা হচ্ছে মাউস, এটা হচ্ছে কিবোর্ড, একদম জয়স্টিকের মতো, গেম খেলার জয়স্টিকের মতো দেখতে, মানে খুবই সুন্দর আর সাবলীল একটা জিনিস। আমাদের দেখে খুব ভালো লাগছে, এই জন্য মনে করলাম যে ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করি। আমি অনেক আগেই দেখছি কিন্তু এতদিন রিভিউ করি নাই। আজকে ফার্স্ট আমার প্রোডাক্টের রিভিউ। ইচ্ছা করলে আরও আগে থেকে করতে পারতাম। এটার সাথে আছে একটা মোবাইলের ব্যাটারি, নোকিয়া ব্যাটারিগুলো। এই ব্যাটারি অন্যান্য মাউস অথবা কিবোর্ড কম্বোতে আমরা দেখি যে পেন্সিল ব্যাটারি ইউজ করতে হয়, আর পেন্সিল ব্যাটারি ইউজ করলে কিন্তু আপনার অর্থ ব্যয় হচ্ছে। ওই দিক দিয়ে এটা বেটার। হচ্ছে মোবাইলের ব্যাটারি চার্জিং সিস্টেম, চার্জ শেষ হলে আবার চার্জ দেবেন, চার্জ শেষ হলে আবার চার্জ দেবেন, চার্জ দিলে চালাতে পারবেন। এটা ছোট একটি ডিভাইস। আপনি ইচ্ছে করলে এই কিবোর্ডটি মোবাইলের সাথে ইউজ করতে পারেন, আবার আপনার কম্পিউটার, ল্যাপটপ সবকিছুর সাথে ইউজ করতে পারেন। এই ডিভাইসটি ইউজ করলে আপনি এলইডি টিভির মধ্যে ইউজ করতে পারেন। খুব সুন্দর একটি জিনিস। আপনাদের অন করে দেখাচ্ছি, লাইটিং করবে। এটা হচ্ছে অন বাটন, অন করে দিলাম। মাই গড, F2 তে ক্লিক করলে একসাথে, F2 তে একসাথে ক্লিক করলে এটার লাইটিং শো করবে 1 2 3। ইয়েস। আবার যদি আপনি লাইটিং চেঞ্জ করতে চান, আবার একসাথে ক্লিক করতে হবে, লাইটিং চেঞ্জ। খুবই চমৎকার একটা জিনিস, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। খুবই চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে। যারা নতুন ইউটিউবিং করেন, ভিডিও এডিটিং করেন ল্যাপটপ দ্বারা অথবা কম্পিউটার দ্বারা, তারা এই জিনিসটা ইউজ করতে পারেন। যারা অফিস আদালতে কাজ করেন, তারাও এই জিনিসটা ইউজ করতে পারেন। স্টুডেন্ট যারা আছি আমরা, যারা অনলাইনে ক্লাস করি, তারাও আমরা এটা ইউজ করতে পারি। মানে খুবই চমৎকার একটা জিনিস, আপনারা চাইলেই ইউজ করতে পারেন। এটার নাম হচ্ছে মিনি কিবোর্ড ব্যাকলিট, মিনি কিবোর্ড ব্যাকলিট। এই যে নামটা, মিনি কিবোর্ড ব্যাকলিট। আমরা বলি মিনি ওয়্যারলেস কিবোর্ড কম্বো, যেটা বলে মাউস কিবোর্ড অ্যাডজাস্ট। ঠিক আছে, আপনারা নামটা ইউজ করতে পারেন, খুবই ভালো। পিসিতে ইউজ করতে পারবেন, স্মার্ট টিভিতে ইউজ করতে পারবেন, যেখানে ডিভাইস ইউজ করা যায় সেখানে এটা ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আপনারা আমার ফেসবুক
যদি আমাদের ফেসবুক পেজে যদি অ্যাড হতে চান, ফেসবুকে গিয়ে সার্চ অপশনে গিয়ে যাত্রাবাড়ি অনলাইন শপ লিখলে আমাদের পেজটি আসবে, আর সেখানে লাইক দিয়ে আমাদের একজন পেজ মেম্বার হয়ে যাবেন। আর আমাদের নিত্য নতুন আপডেটগুলো অবশ্যই পাবেন যদি আমাদের পেজে অ্যাড হন। আর ইউটিউব সাইদ মুন্সি অফিসিয়াল ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আশা করি আমাদের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।